ভাবছি যে খাবার দেবে মনে হয় 2 3 4 5 শুধু দিচ্ছি রান্না করে 1 2 3 4 5 ব্ল্যাক হয়েছে লালটা ব্ল্যাকই হবে শেষ 1 2 ব্ল্যাক বাবা কিন্তু অ্যাসিড না দিলে হয়ে যাবে এটা এখানে বলছে অ্যাসিড দিতে হবে না পুরো কালো হয়ে গেছে বললাম তো আমি এবার এটা দিলেই হয়ে যাবে রিয়াকশন না না একটু ফেলে দেবো নাকি কেউ ফেলে দাও হ্যাঁ না দেবো না না ভালো লাগবে না দিও না ভালো লাগবে না মানে? ভালো লাগবে না মানে কি একটু জায়গাটা বেশি পাবে না পাবে না ওইটা এইটাতেই রিয়াকশন ভালো হচ্ছে দিতে হচ্ছে না এখন কিছু না দিলে কি করে জল আর তেল রিয়াক্ট করবে কিছু দিতে বলেনি তো হতেই পারে না একটু বেকিং সোডা দিয়ে আর একটু সাইট্রিক অ্যাসিড দিয়ে চল মিক্সড করে দাও জয় মা দেখুন আমার মনে হচ্ছে নিচেই যাচ্ছে না তো হবে কি করে হচ্ছে ঠেলে নিচে পাঠাবে ও আর কিছুই না এটা এই যে তেলটা এর ডেনসিটিটা কমে যাবে তেলটা কি বাবু নিচে তেল চলে গেছে হয়তো ডেনসিটি কমছে তো তেলের ডেনসিটি কমবে ওটা নিচে চলে যাবে এই যে এটাই তো বলছিলাম এই রে এইটাই রিয়াকশন কি সুন্দর এই নিচে পড়ে যাবে একটা ওই বাবলসটা হচ্ছে হোল্ড করা কি বলে বিকন না না বেশি হয়ে যাবে সুন্দর ফেটে যাবে সুন্দর চোখ মুখ থেকে গেছে মাথায় মেখে দেখেছিস ডেনসিটি তেলের কমে যাচ্ছে বলে বাবলস ফর্ম হচ্ছে আর এটা উপরে হচ্ছে এখানে একটু কালার দিলে আরো সুন্দর লাগবে একটু লাল কালার দে সুন্দর ও কালোই থাকবে কালো থেকে না না লালটা দিলে দেখতে ভালো আন্ডার ওয়াটার ভলকানো মতো দাদা আলো কালো হয়ে গেল বললাম না আমি কালোর সাথে আর কিছু দিয়ে আর কালো দেখেছিস ব্লু হয়ে পড়ে দেখতে পাচ্ছিস দেখেছিস না দেখতে পাচ্ছিস জলের মধ্যে এরকমই হয় পুরো ডেনসিটি পড়ে যাচ্ছে দেখ ওয়াটারের এই তেলের যে ডেনসিটি ছিল তেল এখন নিচে চলে এসেছে ওয়াটার উপরে সাইট্রিক অ্যাসিডের সাথে রিঅ্যাকশন কালারটা তিনটে কালার না দিলে ভালো হবে বললাম তোমাকে লালটা দিলে আরো ভালো হবে, তাই না শুধু লালটা আমি দিলে এটা করেছি অলরেডি এখনো চলছে সিওটা রিলিজ হচ্ছে আমি তো একটা বেলুন লেগে গেলাম এখানে কোনো গ্যাস ওই তো ওই যে সিওটা বেরোবে মনে হয় না এখানে CO2 গোয়াতে হবে কোনো গ্যাস নেই রান্নার তেলে CO2 গোয়াতে হবে বেকিং সোডা আর জলের যে রিঅ্যাকশন ওটাতে কার্বন ডাই অক্সাইড ওটাই তো বলছি আর নিচে যেটা পড়েছিল এটা হচ্ছে সোডিয়াম অ্যাসিটেট এই যে এখনো পড়ে আছে CH3COO সোডিয়াম অ্যাসিটেট এটা বুঝলি যে প্রেসিপিটেট হোয়াইট কালারের প্রেসিপিটেট পড়ে থাকে